দার্জিলিংয়ে সর্বত্র নোটিশ টাঙানো আছে যে মাদকদের খাওয়ালেই 5,000 টাকা ফাইন। তা বলে উনি বাল্ব খেয়ে নিবি তোরা? আমাদের কথায় লজ্জা পেয়ে উল্টো পথ ধরল ওরা। মহাকাল মন্দিরের ওপরে উঠতে রাস্তার বাম দিকে নৈসর্গিক দৃশ্য খুবই চমৎকার। সে বাঁদরগুলো আর এক কীর্তি, সে ক্যামেরা কাটতে চায়। ইভিনিং ওয়াক সেরে হোটেলে ফেরা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।